হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চার্মিং প্লেস। আজকে আমি আপনাদের ফ্রিজ ম্যাগনেট করে দেখাবো। আমি এখানে সুপার ক্লে ইউজ করেছি। সুপার ক্লে কাজ করার জন্য খুবই একটা ভালো মাধ্যম, কারণ হচ্ছে সুপার ক্লে খুব সহজেই একটার সাথে আরেকটা লেগে যায়। এই তো আমি ফার্স্টে একটা চায়ের কাপ বানাবো, তো এটারই কাজ চলছে। আমি আস্তে আস্তে করে ডিটেল অ্যাড করে দিব। বাঙালি মানেই তো চা, তাই তো ফার্স্টে চিন্তা করলাম একটা চায়ের কাপেই বানাই। তো এখানে আছে কাপ ভর্তি ধোয়া ওঠা চা, সাথে একটা বিস্কিট হলে মন্দ নয়। এখানে আমি শ্যাডো দেওয়ার জন্য আমার কালার প্যালেট নিয়ে নিয়েছি। কালার প্যালেট থেকে কালার নিয়ে আমি আস্তে আস্তে শ্যাডো দিয়ে নিব। এবার আমি একটা বিস্কিট বানিয়ে নিয়েছি। সবার শেষে আমি এখানে বিস্কিট অ্যাড করে দিব। তাহলে চলুন দ্বিতীয় ফ্রিজ ম্যাগনেট বানানো যাক। এখন আমি একটা ফ্রাই প্যান বানাবো। এই তো আমি লিপস্টিকের মুখ দিয়ে ফ্রাই প্যানটা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি এবং এটার হাতলও আমি লাগিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যান তো হলো, চলুন এবার এই ফ্রাই প্যানে একটা ডিমবাজি করে ফেলি। আমি তাই একটা ডিমবাজিও তৈরি করে নিলাম। থার্ড ফ্রিজ ম্যাগনেটটা আমি সিম্পল একটা চকলেট বানিয়ে নিয়েছি। এই তো দেখুন কিভাবে বানাচ্ছি, খুবই সহজে আস্তে আস্তে পেঁচিয়ে পেঁচিয়ে এই চকলেটটা বানিয়ে নিতে হবে। আমি চকলেটের সাথে একটা হাতলও অ্যাড করে দিব। সুপার ক্লে দিয়ে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার তো খুব ভালো লেগেছে। আমি এখানে খুব কিউট একটা ডিমের কেস বানিয়ে নিব। তো কেসের মধ্যে থাকবে ডিম, ছোট ছোট কিছু ডিম। এই তো আমি আস্তে আস্তে করে এটা শেপ দিয়ে নিচ্ছি এবং এর ভিতরে আমি ডিম অ্যাড করে নিব। তো ডিম অ্যাড করার জন্য তো ডিম থাকার জায়গা থাকতে হবে। তো এই তো আমি ডিম রাখার জায়গাটা রেডি করে নিচ্ছি এবং এর মধ্যে পরে ডিম বসবে। ডিমের কেসটাতেও আমি একটু শ্যাডো দিয়ে নিয়েছি। এখন আমি ডিম বসাবো। তো ছোট ছোট ডিমগুলা আমি বসিয়ে নিচ্ছি। খুবই কিউট লাগছে কিন্তু এটা দেখতে। মাছে ভাতে বাঙালির মাছ আর ভাত, না হলে কি আর চলে। তো এই তো আমি একটা
থালা বানিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি ভাতও বানিয়ে নেব। এই তো আস্তে আস্তে করে আমি ডিটেল অ্যাড করে নিয়েছি। এটা কিন্তু খুব কিউট হয়েছে, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো আমি ভাতও বানিয়ে নিয়েছি। আমি ছোট ছোট করে ভাত এর দানাগুলা অ্যাড করে নিচ্ছি। তো প্লেটে ভাত তো বাড়া হলো, এখন লাগবে মাছ। এই যে আমি কিউট করে একটা মাছ বানিয়ে নিলাম এবং মাছের শ্যাডো অ্যাড করে নিলাম। এটা আমি তারপর ভাতে বসিয়ে দেব। যদিও উপরে এটা খালি লাগছিল, আমি ছোট ছোট কিছু ডিটেল অ্যাড করেছি পরে। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।